আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, আমি নাবিউল্লাহ মির্জা। আমার যে চুলের প্রবলেমের জন্য যে আমি হচ্ছে আপনার তাসা অ্যান্ড তোহা হেয়ার অয়েল থেকে যে অর্ডার করেছিলাম, এখন ইকুয়ের মাধ্যমে যে এখন হাতে পেয়েছি। তো আমি আসলে এই যে দেখেন, এই যে এটা আপনারা এটা ইকুয়ের থেকে আসছে। তো এটাই সম্ভবত হচ্ছে অরিজিনাল। তো এখানে অনেক ডুপ্লিকেটও থাকে, অনেক ডুপ্লিকেট কোম্পানি নাকি এটা পাঠায়। তো আমি দেখি, চলেন দেখি এটা হচ্ছে আপনার অরিজিনাল কিনা সেটা বুঝবো। আর দেখেন, আপনার সবসময় দেখবেন যে যখন দেখবেন ই কুরিয়ার লেখা, তখন ভাববেন যে এটা অরিজিনাল, ঠিক আছে? তো আমি হচ্ছে ওইভাবে ওয়েবসাইট থেকে অর্ডার করেছি এবং কি ফোনেও কথা বলছি। আপনার 1453 নাম্বারে, ওই নাম্বারে কথা বলছি। এখন দেখি, চলেন। আপনার হচ্ছে যে আমি খুবই আসলে খুবই এক্সাইটেড যে আসলে এই বিষয়টা, চুলের প্রবলেমটা অনেক মানুষের থাকে, আমার আছে। তো এই জন্য আমি এটা নিয়েছি। এটা ছিঁড়তে হবে এখন। দেখি দেখি তো। এই যে একটা, হ্যাঁ, এই যে দেখেন, এই যে তেলটা, এই তেলটা, এই যে তেলের উৎপাদন সবকিছু লেখা আছে। এই যে তাসা অ্যান্ড তোহা হেয়ার অয়েল, ঠিক আছে? তো মনে হচ্ছে আমি অরিজিনালটাই পাইছি। তো আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো যে আমার চুলের কার্যকারিতা এবং কাজ হয়েছে কিনা, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।